দিয়ারা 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 কালকে ভাই ভাই রে একটু মাছটা এখানে ধরবি ছবি নেবো। হ্যাঁ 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 অবশ্যই দাদা না আমরা কম্পিটিশন ছাড়ছি তো অবশ্যই প্রত্যেকটা দাদা। মাসে। এখানটা নিয়ে দেখ এরকম ভাবে ধরবি। হ্যাঁ এইদিকে চল এই সব। না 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 পুকুরটা নিয়ে তুলছি। না না দাদা এই তো এইখানটা দাঁড়াও, এইখানটাতে দাঁড়ালেই হবে। হ্যাঁ এইখানে ব্যাস ঠিক